হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যারা পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করি, তারা সাধারণত বাংলা লেখার জন্য দুইটি জনপ্রিয় কিবোর্ড ব্যবহার করে থাকে। একটি অভ্র, অন্যটি বিজয়। কিছুদিন আগে আমি ফেসবুকে একটা বিজ্ঞাপন মাধ্যমে একটি নতুন বাংলা কিবোর্ডের সন্ধান পাই, যার নাম বর্ণ। কিবোর্ড ব্যবহার করা খুবই সহজ। সবচেয়ে ভালো বিষয় হলো এর মধ্যে অভ্রই এবং বিজয় দুই ধরনের কিবোর্ডের সুবিধা একসাথে পাওয়া যায়। এছাড়াও বর্ণ অ্যাপ্লিকেশনের লেআউট বেশ সুন্দর, সহজ এবং ব্যবহার বান্ধব। আপনারা যারা ব্যবহার করবেন, আপনারা খুব, আমি মনে করতেছি, এনজয় করবেন। আমি আপনাদের সামান্য একটু উদাহরণ দিচ্ছি। এক্সাম্পল, আমার নোটপ্যাড থেকে আমি যখন ইংলিশ টাইপিং করতেছি, ইংলিশ টাইপিং হচ্ছে। এবার আমি যদি আমার ভাষা চেঞ্জ করতে চাই, ভাষা চেঞ্জ করার জন্য আমার লাগবে একসাথে ক্লিক, কন্ট্রোল, অল্টার এবং বি। এই তিনটা কি একসাথে ক্লিক করলে আমার ভাষা চেঞ্জ হয়ে যাবে, ইংলিশ থেকে বাংলা চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বাংলা খুব সহজেই অভ্রের মতো আমরা করতে পারতেছি টাইপিং। এবার যদি আমি বিজয়ের মতো করতে চাই, তো রেগুলার থেকে ট্রেডিশনাল ক্লিক করলে বিজয় যেভাবে আমরা একটা একটা করে বর্ণ যুক্ত করে লিখতে পারি বাংলা, সেভাবে আমি এখানে লেখার সুযোগটাও আছে। লস্যকার, লস্যিকার খুব ইজিলি এটা করতে পারতেছি। ভাষা চেঞ্জ করার জন্য আপনার লাগবে কীরকম, কন্ট্রোল, অল্টার প্লাস বি, তিনটা একসাথে চাপলেই ভাষা চেঞ্জ হয়ে যাবে, বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা। ব্যবহার করে মজা পাচ্ছি, সেজন্য আপনাদের শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করবেন। আসসালামু আলাইকুম।